সো বন্ধুরা, আজকে আমি চিকেন চাউমিন রান্না করতে চলেছি। তো চিকেন চাউমিন রান্না করার জন্য আমি আগে থেকে কিছু করে নিয়েছি, কারণ শুরু থেকে যদি আমি করতে থাকি তাহলে তো আধ ঘন্টা 30 মিনিটস তো লাগবেই। তো তার জন্য আগে থেকে আমি কিছু করে রেখেছি, যেটা হচ্ছে আলুকে ভেজে রেখেছি, বরবটি ভেজে রেখেছি, সয়াবিনগুলো ভেজে রেখেছি, ডিম ভেজে রেখেছি এবং মাংসের কারিটা করে রেখেছি। তো যেমন আমরা মাংসের ঝোল রান্না করি তো তেমনই করেছি, একদম শুকনো শুকনোভাবে। তো মাংসের ঝোলটা করে রেখেছি। আর চাউমিন নিয়েছি, চাউমিনকে গরম জলে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম সামান্য নুন ও তেল দিয়ে। তো আর নিয়েছি, এবার রান্নাটা করব। তো রান্না করার জন্য কী কী লাগছে, আমার একটা শুকনো লঙ্কা এবং কোচানো পেঁয়াজ নিয়েছি, আর সানরাইজের মিট মশলা, একটা লঙ্কা গুঁড়ো প্যাকেটের সামান্য একটু নেব, এবার হলুদ গুঁড়ো, নুন আর গোটা জিরে লাগছে। তো এইভাবে আমি রান্নাটা করব, এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে। দেখে নাও। তো চলো এবার কিভাবে রান্নাটা করছি দেখে নাও, কিভাবে কত স্টিকি স্টিকি হচ্ছে না বা কতটা আলগাভাবে আর চাউমিনটা রান্না করা যায়। তো সেটাই বলার বিষয়, কারণ আমাকে অনেকেই জানিয়েছে যে চাউমিন রান্না করতে গিয়ে তাদের স্টিকি স্টিকি হয়ে যায়, বেশ জড়ালো জড়ালো জড়িয়ে জড়িয়ে যায়। তো কিভাবে আমি সেটাকে ভালো করে রান্না করব সেটাই দেখানোর বিষয়। তো চলো দেখে নেওয়া যাক।